প্রাণের ভোগী পান্তাপাত কাউকি ভোগী কান্দা কান্দা কই ভোগী কান্দা কান্দা কই পান্তা আমি খাই না পুটি মাছ পাই না আর একটা যদি পাই অমনি ধরে গাবো শুভস্কার। এই কবিতাটা যদি নেতার স্টাইলে যদি দিই তাহলে এটা হবে ওই দেখো যায় তাল গাছ ওই আমাদের গা ওই কানেতে বাস করে কানা বগির সা। এই কবিতাটা যদি শিল্পী হাসান হাসানের মতো করে বলি তাহলে হবে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওই কানেতে বাস করে কানা বগির সরে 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 সা সরে সা সা সা। আর এই কবিতাটা যদি শিল্পী জেমস জেমসের মতো করে বলি তাহলে হবে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা আর এই কবিতাটা যদি বৃদ্ধদের মতো করি বৃদ্ধরা যেভাবে পড়ি ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওই কানে তো বাস করে কানা বগির সা। এই কবিতাটা যদি ইজলা ইজলা চিনেন তো সবাই ইজলাদের মতো করি হ্যালো চা তুষ্ট কোথাকা এ এখানে কি হচ্ছে কবিতা আবৃত্তি হ্যালো আমি তো পারি এ দুষ্ট এ দুষ্ট এমন করিস কেন ওই দেখে যায় তাল আল্লাহ ওই আমাদের গা ওই গানিতে বাস করে চা বলবো না। এই কবিতাটা যদি তোতলাদের মতো পড়ি তাহলে যেভাবে হবে ওই দিকে যায় তা তা তাল গা ওই আমাদের গা গা ওই গানিতে বা বা বাস করে কা কা কানাবর গীত সা সা। আমি এখন আসি সুপ্রিয় উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে একটি অভিনয় নিয়ে আসছেন গোমতি সাহিত্য রমনা। আমার বাড়ির সামনে ইয়া আমার মেয়ের লোকে কথা কয় এত বড় কলিজা আর আমি অফিসে যাব আমি ওইলাম এলাকার চেয়ারম্যান আমার কথায় এলাকার মানুষ উঠে আর বসে উঠে আর বসে আর আমার মেয়ের লোকে ফোন করে এত বড় কোন জায়গা বিয়ানব আপনাদেরকে বলি নাই আমার মেয়ের যে ইপটিজিং করে তারে বলছি কত বড় মেয়াদব আসুক আজ দেখি কে এই আমার মেয়ের লোকে ফ্যান করতো দেখি দেখিস আমার মেয়ের সাথে ফ্যান করে আকাশ ছুঁয়েছে মাটিকে আমি ছুঁয়েছি তোমায় প্রজাপতি ছুঁয়েছে ফুল তুমি ছুঁয়েছো আমায় পিঙ্কি বেঁচে আছি তোমারই ভালোবাসা। দোতলার জানালাটা খুলো না ও আমার পিঙ্কি শোনা হায় দোতলার জানালাটা খুলো না ও আমার পিঙ্কি শোনা আজকে না হয় একটু খুললো আর কোনো দিন নয়। জানলা কেন খোলে না কিছু ভালো লাগে না জানলা কেন খোলে না কিছু ভালো লাগে না একবার খুলুক একবার খুলুক তারে হে আমি ফুলটা দেব তুই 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 তোমার পরিচয় আমার পরিচয় ঠিকানা কি জানি না কি আমার পরিচয় ঠিকানা কি জানি না
এ জীবন আমি তো মানি না মানি না। যা তুই কি নাম তোমার? নাম রিঙ্কু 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 আমার নাম, সবাইকে জানাই আমার সালাম। রিঙ্কু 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 আমার নাম, সবাইকে জানাই আমার সালাম। আচ্ছা বাড়ি কই তোমার? বাড়ি ঘর নাহি রে হে, বাড়ি নাই রে, চাকরি নাহি রে হে, বাকি নাই রে, এই তো জীবন ধারা, বহর কষ্টে আছি আমরা, পিঙ্কির প্রেমিক যারা। ঘর নাই বাড়ি নাই থাকো কই? থাকি কই, এক সালা তিনের ঘর, এই আপন এই পর, সবাই তো যা যা পর, তবুও বানায় ঘর। এক সালা তিনের ঘর, এই আপন এই পর, সবাই তো যা যা পর, তবুও বানায় ঘর। বালা কথা তুই তুই এই এখানে কি করো? একদিন পিঙ্কিরে না দেখলে হে হে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার নষ্ট হয়, বড় কষ্ট হয়। কে বলে পিঙ্কির লোকে তোমার কি সম্পর্ক? পিঙ্কির সাথে বাইজান নষ্ট হয়, বড় কষ্ট হয়। আচ্ছা তুমি যে পিঙ্কির সাথে ইটিস পিটিস করো মানুষ জানে? আরে কি বলেন, মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম কাহিনী, অবাক হয়ে দেখছে সবাই, করছে শুধুই কানাকানি, মুখে মুখে রটে গেছে আমাদের প্রেম। তুই তুই এত বড় সাহস পিঙ্কির সাথে প্রেম করো? বেশি করেছি প্রেম করেছি করবই তো, বেশি করেছি প্রেম করেছি করবই তো, বেশি করেছি প্রেম করেছি করবই তো, করবই তো, করবই তো। তোমাদের প্রেম কত পারছে? এতদিন ভাবছি কবে, কোনো চিন্তা নাই, ছিল চান্স 0% বেকার জীবনটাই। মাই লাভ ইউ আর মাই লাভ, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ, ইটস 100% লাভ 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 লাভ, ইটস 100% লাভ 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 লাভ, ইটস 100%। তুই তুই আচ্ছা পিঙ্কির বিয়ে করবো কবে? কবে আহিবে আমার পালারে, কবে তিহি মুহ গলায় মালারে মালারে মালারে, কবে আহিবে আমার পালারে, কবে তিহি মুহ গলায় মালারে মালারে। তো হ্যাঁ আবার কি হইল? তোমার তো ঘর নাই বাড়ি নাই, পিঙ্কিরে বিয়ে করে খাওয়াইব কি? আরে কি বলেন, আমার আছে পিঙ্কির বাপ, তার কি আছে কোনো অভাব, আমার আছে পিঙ্কির বাপ, তার কি আছে কোনো অভাব, শুনেছি তো ব্যাংকে নাকি অনেক টাকা আছে তার, আমার চাকরি করার কি দরকার, আমার চাকরি করার কি দরকার, মনরে মনরে সামনে মাস, পিঙ্কির বাপের হাপানি কাশ, সামনে আছে পৌষ মাস, পিঙ্কির বাপের হাপানি কাশ,
আমার হবে পাকা অবস্থান, আমার হবে পিঙ্কির বাবার সিনো। তারে আমি চোখে দেখিনি, তবে তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তার মেয়েকে অল্প অল্প ভালোবেসেছি। আমার সিনো চিনা চিনা লাগে তবু অচেনা, আত্মীয় হন যদি পরিচয় দেন না। চেনা চেনা লাগে তবু অচেনা, আত্মীয় হন যদি বাইজান পরিচয় দেন না। আমি ফিকির বাবা সালাম সালাম হাজার সালাম আপায় আপনার চরণে। আমুন এই আমুন গাড়ি গানাইয়া পড়ছি আরো আগে, কেন তোরে পাইলাম না আরো আগে, কেন তোরে চিনলাম না, তোরা দেখ দেখ দেখতে চাহিয়া মায়ের সুডে লাল হুতাবার কেমন করিয়া, তোরা দেখ দেখতে চাহিয়া মায়ের সুডে লাল হুতাবার কেমন করিয়া, তোরা দেখ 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 মাইরে না মাহিরে না পায়ো ও ভাইজা, মাইরে না মারে গোয়া মারা পাইজানো। আমার হারে কাহালা পুরলাম রে, ও আমার দেহ কালার লাই গারে, হাটি গুটি ভাঙছি আমি পিঙ্কি সোনার লাই গা। তুমি শুনতে কি পাও শিকারামা, ও শিকারামা হাটি গোটি বাঙ্গালাইছে বাপে তোমার, শিকারামা ও শিকারামা কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই। রাজল ভাইয়ের বিয়া হইব রে, ও তোরা শোন শোন রে রাজল ভাইয়ের বিয়া হইব রে, নতুন এখন ভাবি আইব নতুন এখন ভাবি আইব ঘুমটা মাথায় দিয়া রে রাজল ভাইয়ের বিয়া হইব রে, ও তোরা শোন শোন রে রাজল ভাইয়ের বিয়া হইব রে, ও তোরা শোন শোন রে রাজল ভাইয়ের বিয়া হইব রে। হাতে মেতি দিয়া ভাইয়ে একটুখানি সাজে, রুমাল মুখে দিয়া ভাইয়ে একটুখানি লাজে রে একটুখানি লাজে,
হাতে মেহেদি দিয়া ভাইয়ে নতুন কইরা সাজে, রুমাল মুখে দিয়া ভাইয়ে একটু কানি লাজে রে একটু কানি লাজে, শেরওয়ানি পরে ভাইয়া শেরওয়ানি পরে ভাইয়া যাবে শ্বশুর বাড়ি রে, আমার ভাইয়ের বিয়া হইব রে তোরা শোন শোন রে, রাজল ভাইয়ের বিয়া হইব রে তোরা শোন শোন রে, রাজল ভাইয়ের বিয়া হইব রে। দূরের কাছের ছেলে মেয়ে সবাই এসেছে, কেউ বা বসে গাইছে গান কেউ বা খেলিছে রে কেউ বা খেলিছে, দূরের কাছের ছেলে মেয়ে সবাই এসেছে, কেউ বা বসে গাইছে গান কেউ বা খেলিছে রে কেউ বা খেলিছে, কেউ বা আবার ব্যস্ত শুধু কেউ বা আবার ব্যস্ত শুধু, রাজল ভাইয়ের বিয়া রে রাজল ভাইয়ের বিয়া হইব রে তোরা শোন শোন রে, রাজল ভাইয়ের বিয়া হইব রে তোরা শোন শোন রে, রাজল ভাইয়ের বিয়া হইব রে। ছোট ছোট ছেলে মেয়ে মাখছে আলতা পাই, নতুন জামা হলদে ছাড়ি দিচ্ছে তারা গায় রে দিচ্ছে তারা গায়, ছোট ছোট ছেলে মেয়ে মাখছে আলতা পাই, নতুন জামা হলদে ছাড়ি দিচ্ছে তারা গায় রে দিচ্ছে তারা গায়, হই হুল্লোড় করছে তারা হই হুল্লোড় করছে তারা, রাজল ভাইয়ের মিয়া রে রাজল ভাইয়ের বিয়া হইব রে ও তোরা শোন শোন রে, রাজল ভাইয়ের বিয়া হইব রে ও তোরা শোন শোন রে, রাজল ভাইয়ের বিয়া হইব রে ও তোরা শোন শোন রে, রাজল ভাইয়ের বিয়া হইব রে ও তোরা শোন শোন রে, রাজল ভাইয়ের বিয়া হইব রে। পার আরে বেটা পেপার, আজকে পেপার আসে নাই জানোস না, আমি সকালবেলা পেপার করি। জি স্যার, ওই পেপারটা নিয়ে আইতাছি। যা যা পেপার নিয়ে, ও আজকে আবার আমার মেয়ে দেখতে আমার কথা। হ্যাঁ পেপার পেপার, ও আচ্ছা ওয়াইজকে বুঝি ওই বাংলাদেশ পথে দিন দিছে না, পাতলা পাতলা লাগবে। ঠিক আছে, রান্না বান্না ঠিক মতো চলতেছে না, একটু মেহমান আসবে। জি জি। হ্যাঁ আচ্ছা স্যার, আমি গরুটির খের দিই। যা যা যা, এখনো তো আস নাই। জি না, যা যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি। শোন, তাদের বাড়িতে গিয়া বেশি কথা কবি না গেলাম, তুই আমি যেটা করি এটা করবি। সালামালাইকুম আছেন তো ভালোই, কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালোই আছে। আমি করবো তো বেসাব। হ্যাঁ বলেন, মা কুলসুম রে তো দেখার দরকার। হ্যাঁ কই কুলসুমের মা, কুলসুম রে নিয়ে আসো। এই যে ওই যে ওই যে মেয়ে দাদ্রিক দূরতা। আরে
কোনো সমস্যা নাই, পুষাই দিব দিবনি, পুষাই দিব পুষাইয়া দিবনি। তোর দাম না থাকলে যাব বললা না বেশা, আমরা বাপুতের কথা মিথ্যে খাই খাও খাও নির্বাচন তো এসে বললো, আপনার এলাকার নির্বাচনে কি খবর? আর বললেন না, তুমি খাও তুমি খাও। তো বেশা বলেন, মায়া তো পছন্দ হইলো আপা, মশাটা তুমি করে যেত না, চলবে বাবা চলবে, তুমি মিষ্টি খাও, আমি বিয়ার কথা ফাঁকা করতেছি। তো বেশা ভয় একটু, বিয়ার দিন তারিখ ঠিক করা তো দরকার। আপা মশাটা উত্তুল কে ধরে রাখছিলাম, কিছু মনে করবেন না, আমার ছেলে আবার মুরব্বী ভক্ত তো, মশার রক্ত খাই দেখছে। আপনি বলেন কবে ঠিক করবে? আব্বা এই তিন তারিখ না, তিন তারিখ না তো কইছি তিন তারিখ, কানে একটু কম শুনে মনে হয়। কোনো সমস্যা নাই, আপনার যদি কোনো সমস্যা না থাকে? না না কোনো সমস্যা নেই, সমস্যা নেই না, আলহামদুলিল্লাহ। জায়গাটা নোংরা করতেছে বেশা, আব্বা আমি বিয়ার বিয়া সাদি তো মায়ার পোলার সুখের লেগা, বুঝতে পারছি, কিছু দিলেন তাদের সুখের লেগা, যৌতুক না এটা যৌতুক না, তাদের সুখের জন্য দিলেন কিছু। বলেন কি কি লাগবে আপনারা, বলেন সবকিছু আপনারা করতেছেন, তিন তারিখ আপনারা ঠিক করলেন, কি লাগবে সেটা আপনারা বলেন, বলেন সমস্যা। ওই আপনার একটা ফ্রিজ দিলেন, ফ্রিজ আপা ফ্রিজ দিলে ভালো হবে, গরমের মধ্যে থাকতে দাও, ফ্রিজে মাছ মাংস রাখে বেটা। এই জি বেশা বলেন, একটা মোটর সাইকেল দিলেন, মোটর সাইকেল আপা এটা দিলে ভালো হবে, আমার অরিজিনাল হয়ে ঘুরতে যাও। আচ্ছা ঠিক আছে, তাও কিছু মনে করলাম না, দেখি আর সবকিছু তো মনে রাখতে পারি না। খাও বাজান খাও বাজান খাও বাজান, বয়স হয়েছে তো সবকিছু তো মনে রাখতে পারি না। তো যে এই লিস্টি একটা করা আনছেন, আবার কিছু লিস্টি দেখছেন দেখছেন আমার ফলা কত দায়িত্বশীল, দায়িত্ববান দায়িত্ববান দায়িত্ববান, কত যত্ন করে লিস্টটা রাখছে, দাও বাবা ধরে জিনিসপত্র লাভ নাই, আমি ওই আলমকার থেকে একটা মন কত বুদ্ধিমান দেখছেন, অনেক বুদ্ধিমান, নগদ বিক্রি মাথায় হাত, বাকি বিক্রি মাথায় হাত, নগদ বিক্রি ফেড়ে ভাত, দেখছেন কত সুন্দর সুন্দর বাণী মুখস্থ, মেধা আছে ছেলের মেধা আছে, অনেক মেধাবী অনেক মেধাবী অনেক মেধাবী। তো ঠিক আছে, এগুলো আনার ব্যবস্থা করি, কাগজে তো লই আইতেছেন,
করে রহিমে কই রহিমে মাইল লাগা মাই যৌতুক নিয়ে বিয়া করবার যৌতুকলে বিয়া করবার আইসি নামালো বিয়েও করতাম না আপনারাও কেউ যৌতুক লো না বিয়ে করে যৌতুক দিয়ে নেন না করেছে আমাদের ঋণী গায়ের চামড়া কাটিয়া দিলে গায়ের চামড়া কাটিয়া দিলে শিরিন শুধ হবে না জানি মা শিরিন শুধ হবে না জানি বাজি দশ মাস দশ দিন ঘরে বিধুরিয়া করেছে আমাদের ঋণী গায়ের চামড়া কাটিয়া দিলে গায়ের চামড়া কাটিয়া দিলে সেই ঋণ শুধ হবে না জানি মা সেই ঋণ শুধ হবে না জানি কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মো কষ্টের হৃদয় পড়ে কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মো কষ্টের হৃদয় পড়ে পিঠা পুলি বানাইয়া পায়েস রাঁধিয়া মা অপেক্ষা করে হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে মাঝে দশ মাস দশ দিন গর্বে ধরিয়া করেছে আমাদের ঋণী গায়ের চামড়া কাটিয়া দিলে গায়ের চামড়া কাটিয়া দিলে সেই ঋণ শুধ হবে না জানি মা সেই ঋণ শুধ হবে না জানি চিঠি লিখে ছোট ভুল টেলিফোন করে অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে চিঠি লিখে ছোট ভুল টেলিফোন করে অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে ভীষণ জ্বরের ঘরে মা কান্দা বলে ভুইলা কি গেছিস মোরে কত ছেলে বাড়ি যা কাজ ফুরায় তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে মাঝে দশ মাস দশ দিন গর্বে ধরিয়া করেছে আমাদের ঋণী গায়ের চামড়া কাটিয়া দিলে গায়ের চামড়া কাটিয়া দিলে সেই ঋণ শোধ হবে না জানি মা সেই ঋণ শোধ হবে না জানি একদিন হঠাৎ রাত দুপুরে একটা খবর এলো
হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছুই আছে আগেরই মতো, মা হারিয়ে গেল, এখন আর পথ চায়।